জালিরে মনে করছে যে তো হচ্ছে হয়েছে আর দেন না থাকুন। ওই সম্পূর্ণ মাছ উঠে ফেলাইলে 150 মন মাছ হবে। এটা হ্যাঁ 150-200 মন। সব তেলাপিয়া তেলাপিয়া রুই মির্চা খাবো। আর ওগুলা ছোটো মাছ হইলে তো খাদ্যই দিই খাদ্যই খাই। দেন দেন এই পাশে দেন। এই যে বিশাল বড় তেলাপিয়া ভাই, অনেক বড় বড়, এ তো 2-3 কেজি হবে একটাই। এক জায়গাতে দেওয়া যাবে না তো, এক জায়গাতে দিলে কোনো ক্ষতি নেই। এই প্যাকে দাও, এই প্যাকে দাও, এই প্যাকে কিছু দাও। ওইদিকে আসি যাবে না, এই এক জায়গায় আসি আস্তে আস্তে মাছ এই যে আইসে এই যে এখানে যে জেলে আইসে নাই ওইটা কি খাবে? এভাবে কি এক জায়গাতে দেন সব ঢালিয়া? না এইভাবে ছিটি দেই, মানে এক জায়গাতে এই জায়গাতে দেন, হ্যাঁ এই জায়গাতে ওই ওই প্যাকে দেন না, এলা দিয়া দেন না? না ওই জয়নাল আবেদিন আছে না, হ্যাঁ ওকে এক জায়গায় মাছটা পড়ে থাকলে কতটা ওই মাছটা অন্য মাছ এসে খাবে, মাছ একটা শিকারি হয়ে যাবে ওই এক জায়গায়। কিন্তু এক জায়গা দিলে আপনার বাকি মাছ যে খাদ্য পায় না তখন কি হবে? বাকি মাছ ওই খাদ্য ওই এই তো মনে করেন যে এই যে জাপানি মাছটা ধরেন, এই জাপানি মাছটা যে খাদ্যটা খাচ্ছে ওই একলাই কিন্তু 10 জনের খাদ্য খাচ্ছে, দেখছেন? আর যেই মাছটা ওই কোনাটা আছে ওই কিন্তু একটা খাবারও পাইলো না, ওই কি বড় হবে? বড় হবে না তো, কিন্তু ভাই শোনেন এই পানিতে লেয়ারটা আছে, এই লেয়ারটা খায় অনেক সময় ওই যেই মাছটা খাদ্য পাইবে না ওই মাছটা অত বাড়ি। না না না, আমি তো এইভাবে মাছের খাদ্য দেওয়া দেখি নাই। আমি কিভাবে দেখছি জানেন? একটা লোক নামছে পুকুরে, ওই এই কোনাটা ধরছে মনে করেন যে ওই কোনায় এই ডাইন পাশ দিয়ে ওই খাদ্য দিতে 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 4 পাকে গোল করে খাদ্য ছিটাই দিল, দিয়া ওই চলে গেল মাঝখানে যাইয়া পরে মাঝখানে কিছু খাদ্য দিল। তাইলে হবে কি, পুকুরে যদি মনে করেন যে 10টা মাছ থাকে, 10টা মাছের মধ্যে 9টা মাছেই খাদ্য পাবে, 2-1টা মাছ বাকি যাবে। কিন্তু আপনি যেভাবে খাদ্য দিলেন এখানে কিন্তু 10টা মাছের মধ্যে মাছ খাদ্য পাইছে 4টা, 6টা খাদ্য কিন্তু পায় নাই, বুঝছেন? 6টা মাছে কিন্তু খাদ্য পায় নাই। এই যে এই মাছটাই কিন্তু আছে, ওই মাছগুলাই কিন্তু আছে, ওরাই কিন্তু খাদ্যটা খাচ্ছে। ও 10 জনের খাদ্য একাই খাচ্ছে, কিন্তু দেখেন এই যে মনে করেন যে ওই গ্লাস কাপ মাছটা ওই 10 জনের খাবার একলাই খাইছে। খাদ্য খাইলে বেশি বাড়িবে হয়, ওই একলাই বাড়ি লাভ নাই তো, আমার তো 10টা মাছ থেকে বাড়াবা হবে। যা যতটুকু খাইবে, হ্যাঁ খাদ্য খাইলে তিনি বাড়িবে না, না খাদ্য খাইলে বাড়িবে? খাদ্য না খাইলে তো বাড়বে না, তাই না? এখন এই যে আমার মতো হবে ডায়রিয়া, হ্যাঁ একলাই 2 জনে খাদ্য খায়, খাদ্য খায় অত তো পায় না তো। এই এই যে এখন যে খাদ্য দেয়, আমার তো মনে হয় যে এই জায়গাটার মাছ আর পানির নিচ তোলা পর্যন্ত এক সমান হয়ে গেছে মাছগুলা, হ্যাঁ সব ঢিপি হয়ে গেছে এক জায়গায়। খাদ্যটা এক জায়গায় দিয়ে সম্পূর্ণ মাছ মনে করে আসি যায়, হ্যাঁ আর বাইরে যদি দেয় কেউ পাবে কেউ নেই, ডাঙায় টাঙায় পড়ে থাকবে গড়ি যায়। তবে এক জায়গায় দিবেন সেই ওই এক জায়গায় মাছ আসে শিকারি হয়ে যাবে, ওই এক জায়গায় আসবে দিয়ে কি সারাদিন নিয়ে দিয়ে আসতে হবে না, এক জায়গায় খাইতে দিবে হবে। এক জায়গা দিলেই যে একলাই খাচ্ছে, একলাই এই যে মনে করেন এই ব্রিকেট মাছটা একলাই খাচ্ছে সব খাদ্য, 10 জনের খাদ্য। দেন দেন ছিটাই দেন, ওই পাশটাও দেন কিছু। ওই যে মনে করেন যে ওই সাইডে ওই যে ওই ধারিগুলাতে মাছ কিন্তু নড়তেছে, সব এক জায়গায় চলে গেছে। দেন আপনি ওখানে মাছ আছে,
নাকি মাছটা আসতে। হ্যাঁ দেখেন দেখেন যদি মাছটা কত সময় আসছে খাইছে নাকি আছে কই খাইতে কই খাওয়া আসবে শিকারি করা আছে যে সম্পূর্ণ ওইখানে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কই এখন পর্যন্ত একটা তো বললাম না মানে সব মাছ কি চলে যাইছে আর একটা মাছ নাই? হ্যাঁ, দেন তো, পানি তলে নিশ্চয়ই আচ্ছা এই জায়গা দেন, এই জায়গা দেন। হাত দিয়ে মাছ উঠা যাবে? যাবে তো হাত দিয়ে মাছ ধরা যায়। এখানে এখন আছে তাহলে আপনি কি এইভাবেই খাদ্য দেন, এক জায়গাতে দেন? হ্যাঁ এইভাবে দিই। আচ্ছা আচ্ছা, তেলাপিয়া গুলো বড় বড় হয়ে গেছে, এগুলো তো উঠাই দিয়া পারে। অনেক বড় বড় তেলাপিয়া আছে। এটা বেশি দিন এগুলো লাইলন টিকা তো, এগুলো তো মনে হয় বেশি বড় হলে নাকি মারা যায়। লাইলন টিকা বেশি বড় হলে মারা যায়। এটা পানির নিচতে থাকি যাবে, এটা ভাসবেও না।